হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল কিছু রান্না কিছু ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা মজাদার টিফিন রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে স্যান্ডউইচ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমেই পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ধারগুলো ছুরির সাহায্যে কেটে নিয়ে 1.5 চামচ মেয়োনিজ লাগিয়ে নিয়েছি। তার উপরে ডিম সেদ্ধ, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সামান্য লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে আর এক পিস যে পাউরুটি আছে তাতে 1 চামচ বাটার মাখিয়ে নেব। বাটারটা মাখিয়ে নেওয়ার পরে বাটার মাখানো পাউরুটিটা এর ওপর আমি তুলে দেব। পাউরুটিটা যদি টাটকা হয় তাহলে আর সেঁকে নেওয়ার কোনো দরকার নেই, এমনিই তৈরি হয়ে গেছে মজাদার স্যান্ডউইচ। এই খাবারটা সকালের জলখাবারে বা বাচ্চাদের স্কুল লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট। আজকের স্যান্ডউইচ রেসিপি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। মেয়ের স্কুল লাঞ্চ বক্সে দেবো বলে একটু সেঁকে নিয়েছি। মেয়োনিজ আর বাটারটা একটু বেশি দিয়েছি কারণ মেয়ের বায়না ছিল আপনারা কম করে দেবেন।